এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় কিবোর্ড পিসি পাওয়ার K98। 2000 টাকা বাজেট রেঞ্জে ইটস ওয়ান অফ দ্য বেস্ট। এর বক্সে পাবেন একটি ব্রেডেড টাইপ সি কেবল, কেবলটি ব্রেডেড হওয়ার কারণে সহজে ছিঁড়ে যাবে না, একটি কি ওপেনার, 4টি এক্সট্রা সুইচ এবং কিবোর্ড ইটসেলফ। প্রথমে আসি এর বিল্ড কোয়ালিটি। আমার কাছে এর বিল্ড কোয়ালিটি বেশ শক্তপোক্তই মনে হয়েছে, তেমন কোনো ফ্লেক্স নাই। এর ভর প্রায় 730 গ্রাম। কিবোর্ডটায় 3টি কালারে কিগুলো সাজানো আছে, হোয়াইট, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো। এবার পিছনের দিকে ঘোরালে দেখতে পাবেন টাইপ সি কেবলের পোর্ট এবং এখানে কয়েকটা পার্টিশন করে দেওয়া আছে যাতে আপনি কেবল ম্যানেজমেন্ট করতে পারেন। এখানে 2 ধরনের হাইট অ্যাডজাস্টমেন্ট মাউন্ট দেওয়া আছে, এতে করে আপনি মোট 3 স্টেপে হাইট অ্যাডজাস্ট করতে পারবেন। কিবোর্ডটায় ইউজ করা হয়েছে ব্লু সুইচ। এই ধরনের বাটনে চাপ দিলে খুবই শার্প এবং ক্লিকি একটা সাউন্ড হয়। অ্যাকচুয়াল কি পেয়েছি 97টা। 98 সংখ্যা পূরণ করতে কোথাও একটা নবের ব্যবস্থা করলে বেশ ভালোই হতো। RGBর কথা বলতে গেলে কি ক্যাপগুলো শাইন থ্রু, ফলে অন্ধকারে খুব স্পষ্ট দেখা যায়। এখানে 6টা রোতে ইন্ডিভিজুয়ালি 6টা কালার প্রোভাইড করে। আপনি এখান থেকে কালার অ্যানিমেশন পরিবর্তন করতে পারবেন, ফলে FPS এর কোনো কমতি হবে না। গেমার্সদের জন্য রয়েছে এতে অ্যান্টি ঘোস্টিং ফিচার। এই কিবোর্ডের প্রতিটা কি প্রেস করার সঙ্গে সঙ্গে আলাদাভাবে রেজিস্টার হয়, তার মানে আপনার প্রয়োজন মতো একাধিক কি চেপে কমান্ড দিতে পারবেন। তাই কম্পিটিটিভ গেমিং এ একুরেট কমান্ড দিতে মেকানিক্যাল কিবোর্ডের কোনো বিকল্প নেই। যাদের লিনিয়ার ক্লিকি সাউন্ড পছন্দ এবং বাজেট অনেক কম, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হতে পারে।